সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মেহরাজ গট ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। এই ফার্মের প্রতিবেদন আপনাদেরকে আগেও দেখানো হয়েছে। এখান থেকে মূলত মেহরাজ ভাই কিনা দাম বলে ছাগল বিক্রি করে থাকে। তো আজকের পর্বে এসে দেখতে পারলাম খুব সুন্দর সুন্দর ক্রস জাতের কিছু সংখ্যক ছাগল উনি কালেকশন করেছে। তো আজকের পর্বে আপনাদেরকে এই ছাগলগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে এবং কী দাম হলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দিবেন ভাই। ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহরাজ হোসেন মিরাজ। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বাসা। আচ্ছা, তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আমার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই। আপনাদের দোয়ায় আল্লাহতে খুব ভালো চলতেছে মানে ব্যবসা। আচ্ছা, ছাগলের দাম নাকি বেড়ে গেছে ভাই আপনার কাছে? ভাই ছাগলের দাম বেড়ে গেছে মানে যে ছাগলটা আমার বেশি টাকা দিয়ে কিনা থাকে ভাই, ছাগলটা অবশ্যই আমার বেশি টাকা দিয়ে বেচা লাগবে ভাই। আমি কেন মনে করেন ছাগলের দাম নিজে ভাই বাড়াও, ঠিক আছে? আমার একটা বাজার মনে করেন বাজার হিসাবে আমি ছাগলের দাম মনে করেন যে নিই ভাই, ঠিক আছে? আচ্ছা, মানুষ যাচাই বাছাই করে দেখলে, মানুষ যাচাই বাছাই মানে মানুষজন 10 জায়গায় বা 20 জায়গায় যাচাই করে নিক ভাই আমার কাছে সেই কথা বুঝতে পারছেন ভাই। আচ্ছা, আমি কারোর থেকে ভাই আজেবাজে হবে বা মনে করেন যে এই টাকা হারাম টাকা খাবো না ভাই, এটাই আমার কথা। আচ্ছা, তো আজকের পর্বে আপনি কি কি ছাগল দেখাবেন ভাই দর্শকদের? ভাই আজকে মনে করেন যে পর্বে আমি আকাশ বিটল আছে, হরিয়ানার করডোস আছে, তুতাপুরির করডোস আছে ভাই, এইগুলি ছাগল আমি দেখাবো। শিরোই আছে। আচ্ছা, চারটা ছাগল আছে আমার কাছে আছে। চলেন এগুলো আমাদের এক এক করে দেখান আর এগুলোর বর্ণনা একটু জানান। আর সবগুলো ছাগল কি আপনার সুস্থ সবল আছে? সবগুলো ছাগল ভাই আমার সুস্থ সবল। আচ্ছা, এখানে কি আপনি ছাগলগুলো ভ্যাকসিনেশন করে দেন নাকি? না ভাই, আমাদের মনে করেন গ্রামগঞ্জ থেকে ছাগল তোলা তো ঠিক আছে, হাটগঞ্জ থেকে আমার ছাগলগুলো মিথ্যা কথা বলি ভাই, ছাগল কাউকে হয়রানি করবো না অবশ্যই, বলে কারো ছাগল বিক্রিও আমি করবো না ভাই। দেখা যাচ্ছে একটা ভ্যাকসিনের দাম কিন্তু ভাই বেশি না, আপনার 5 টাকা হলে একটা ভ্যাকসিন করা যায়। আপনি অবশ্যই মিথ্যার আশ্রয় কোনো সময় নেবেন। মিথ্যা আছে কেন লোক, কারণ ভাই আমার মনে করেন ছাগল মনে করেন যে ভাই গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে হাটেগঞ্জ করে মনে করেন যে প্রতিবেদন দেওয়ার সাথে সাথে 2-1 দিন পরে আমার ছাগল বিক্রি হয়ে যায় ভাই। আমি মোট ছাগল তো একবারে করে যে ভ্যাকসিন করবো ব্যাম্পার টাইম ভাই আর পাইনি, ঠিক আছে? আর আমি মিথ্যা করে যে বলবো যে ভাই এটা আমার ভ্যাকসিন করা আছে ভাই, তারপর ওই লোকটা লিখে হয়রানি হবে বা ই হবে, ঠিক আছে, ক্ষতি করবে, এমন ভাই কিছুটা না, ঠিক আছে? আমি মিথ্যাটা বলবো না ভাই, আমার ছাগলগুলো ভ্যাকসিন করা না। আচ্ছা, ঠিক আছে ভাইজান, তো চলেন এই ছাগলগুলো আমাদের এক করে দেখান আর এগুলোর দাম দর আমাদের একটু জানান। আচ্ছা ভাই। সিরিয়ালের 1 নম্বরে যে ছাগলটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের? এটা ভাই হরিয়ানা ছাগল, 95% মনে করেন পার্সেন্ট আছে ছাগলের, ঠিক আছে? আচ্ছা, হরিয়ানা। বয়স কেমন হয়েছে এটার? ভাই বয়স হচ্ছে 8 মাস। 8 মাস বয়স। 8 মাস বয়স। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই? ভাই আমার কিনা হচ্ছে আপনার 12,000 টাকা। 12,000 টাকা? আচ্ছা, খুবই ভালো পার্সেন্টেজের একটা হরিয়ানা। ভালো একটা ছাগল ভাই, গরুর মধ্যে দেখতেছেন না, ছাগল অনেক ভালো একটা পার্সেন্টেজ, ভালো একটা ছাগল ভাই, বুঝছেন? আচ্ছা, এটা 12,000 টাকা কিনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনাকে লাভ দিয়ে নিতে পারবে। কিছু লাভ দিলে দিতে পারবে ভাই। আচ্ছা, ঠিক আছে ভাইজান, তো এটা সাইড করে দেন, আমরা 2 নম্বর ছাগলটা দেখাই দর্শকদের। আচ্ছা, সিরিয়ালের 2 নম্বরে যে ছাগলটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের? এটা ভাই শিরোহী ছাগল। শিরোহী? আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন হয়েছে? এটার বয়স ভাই 7-8 মাস। 7-8 মাস বয়স হবে। এটা কেমন দাম চাচ্ছেন? এটার ভাই 8,000 টাকা দিয়ে কিনা আমার ভাই। 8,000 টাকা দিয়ে কিনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে কথা বলে নিতে পারবে। আচ্ছা ভাই, এটা সাইড করে দেন, আমরা 3 নম্বর ছাগলটা দর্শকদের দেখাই। হরিয়ানার করো। 3 নম্বরে যে ছাগলটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের? এটা ভাই হরিয়ানা। হরিয়ানা? আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার? এটার ভাই বয়স 8-9 মাস। 8-9 মাস বয়স হবে। এটা কেমন দাম চাচ্ছেন? এটা ভাই 9,500 টাকা দিয়ে আমার কিনা। 9,500 টাকা দিয়ে কেনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই, 3 নম্বরটাও সাইড করে দেন, আমরা 4 নম্বর ছাগলটা দর্শকদের দেখাই। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যে ছাগলটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের? এটা ভাই হরিয়ানার করস। হরিয়ানা ক্রস? আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এটার বয়স ভাই 8 মাস। 8 মাস বয়স। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এটা ভাই আমার 8,500 টাকা দিয়ে কিনা। 8,500 টাকা দিয়ে কেনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে দাম দর করে নিতে পারবে। আচ্ছা ভাই, এটা সাইড করে দেন, আমরা 5 নম্বর ছাগলটা দর্শকদের দেখাই। সিরিয়ালের 5 নম্বরে যে ছাগলটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের? এটা ভাই তুতাপুরির করস। এটা তুতাপুরি ক্রস? আচ্ছা, এটার বয়সটা কেমন হবে? এটা ভাই হচ্ছে 9-10 মাস। 9-10 মাস বয়স হবে। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এটা ভাই আমার 12 দিয়ে কিনা। 12,000 টাকা দিয়ে আপনার কেনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে। জি ভাই। আচ্ছা ভাই, তো এটা সাইড করে দেন, আমরা 6 নম্বর ছাগলটা দর্শকদের দেখাই। আচ্ছা,
6 নম্বর যে ছাগলটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের? এটা ভাই বিটল। বয়স কেমন হয়েছে? হ্যাঁ, বয়সটা কেমন? এটার বয়স ভাই 4 দাঁত। 4 দাঁত বয়স, 3 মাসের মনে করেন প্রেগনেন্ট। 3.5 মাসের প্রেগনেন্ট একটা বিটল। কেমন দাম চাচ্ছেন? এটা ভাই 10,500 টাকা দাম আর কিনা। 10,500 টাকা। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে ভাই, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, আর প্রেগনেন্টের গ্যারান্টি আছে তো? একদম গ্যারান্টি ভাই। আচ্ছা ঠিক আছে ভাইজান, তো আপনার কালেকশনে এই ছাগলগুলোই ছিল? কালেকশনে করা ছিল ভাই। আচ্ছা মেহেরাজ ভাই, আপনার ছাগলগুলো তো দেখলাম, তো গত বর্গের থেকে আজকের বর্গের রেটটা একটু কম আছে মনে হচ্ছে ভাই। যে ছাগল যে রেটে কিনা সেটা ছাগলের সে দামে আমি বলবো ভাই। যে ছাগল আমার বেশি টাকা দিয়ে কিনা সেই ছাগলের তো আমার বেশি বলতে হবে ভাই। সেই ছাগল থেকে ভাই আমার কিছু টাকা লাভ হলে আমি বিক্রি করবো, কিন্তু মানুষ মনে করেন অনেক ফোন দিয়ে বলে ভাই ছাগলের এবার দাম বেশি। আচ্ছা ভাই, যে ছাগলের পার্সেন্ট ভালো সে দাম ভালো, সে দেখতে ভালো, মানে দেখতে তো ভালো না, মানে একটা ছাগলের তো পার্সেন্ট আছে একটা, মনে করেন ঠিক আছে, সব কিছু একটা বিষয় আছে। আচ্ছা, যে ছাগল ভালো সাথে যারা ছাগলের মনে করেন বেশি টাকা দিয়ে কিনা লাগে। তার অনেক দর্শক ভাই রয়েছে যারা আপনার থেকে ছাগল সংগ্রহ করতে চাইবে, তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে ভাই? ভাই স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আচ্ছা, আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে সেটা আমাদের ছাগল নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।